जय जयटी आज सभा समावेश हुआ आपनलोक सकुले प्रति मैं मोर आंतरिक शुभेच्छा और श्रद्धा ज्ञापन करघेरी टिंग पवित्र शिव मंदिर प्रांगण देरगाव पी टी सी अवस्थित और ये महास्थान बराक ब्रह्मपुत्र पहाड़ भैयाम विभिन्न जिला बसबाश कर बृहत्तर समाज जीवन सम्पत्ति निरापत्ता निश्चित करार निमित्ते सांविधानिक दायित्व कर्तव्य निष्ठार पालन कर निमित्ते ये महास्थान प्रशिक्षण लक्षी प्रतिज्ञाबद्ध गति के स्थान आम थिरां विश्व मानचित्र इक जिलिकाय तुल लगे महाप्रभु शिवर आशीर्वाद लम अग्रह हम लगे ये काम आरम्भ हर प्राग मुहूर्ते आम स्थानीय विधायक भवेन्द्र नाथ भराली और आम आर्थोलजिकल विभाग माननीय मंत्री केशव महंत डांगरिया और जिला प्रशासन विशेष प्रचेषा यह मंदिर परिचालना समिति परम श्रद्धार आमार पुरोहित सकलर सहित आलोचना कर देरगाव नागरिक सहित आलोचना कर एक पवित्र शिव मंदिर उन्नयन आम किस कथा भावी एतिया आपनलोक आशीर्वाद लगवाड़ी आमार लक्ष्य हुई जे महास्थान विश्व उमान पा लगे महाप्रभु शिवर आशीर्वाद पाले जिकोनो व्यक्ति जीवन सकलो शांतिर गराकी हब पारे जीवन सकलो समस्या नायकिया हब और एटा सम्मान सहकारे जीवन बाटत आगुवाई जाबले सक्षम हब गतिके आजि आमी हेइ महापुरुष शिवर श्रीचरणत कोटि कोटि प्रणिपात जासि आजि आमी इयात पुलिस एकाडेमी काम शुभारम्भ करिछो मोर दृढ़ विश्वास उभय आम एक क्षेत्र आशीर्वाद दी और ये अनुष्ठान विश्व बुकुत प्राण पाए उठब आम लक्ष्य जो बर्तमान जुग तो जीतु प्रतिजोगितामुखी जुग युगत आम प्रतिजोगित अवतीर्ण आम मर्यादा अक्षुण्ण राख लगे आम आम योग्यता और दक्षतार परचय दांग धरव लगे गति के पर्यायी आम जीवनटूक आमार समाजखन आगे निबलगा हमें इक तेने विज्ञानसम्मत भावे आधुनिक ध्यान धारण परीक्षण प्रदान और ये परीक्षण आयत्त करिए आमार युवक युवती आगंतुक दिन केवल नहय उत्तर पूर्वांचल नहय
देश विदेश निष्ठार दायित्व सहकारे दायबद्धतार जनसाधारण बृहत्तर स्वार्थ सेवा आगे सक्षम हम गति आज मानसिकतार एकडेमी गढ़ दियारे आम दृढ़तार आगे स्थानीय राइजर आम सहयोगित कमना कर कारण यह प्रकल्प व्यय हम 1024 कोटी टका प्रथम पर्याय फेज वन 167 कोटी टका व्यय कर प्रारम्भिक काम आगे प्रम सदा राइज माननीय प्रधानमंत्री नरेन्द्र मोदी डांगरिया 2014 सन प्रधानमंत्री दायित्वभार लखे भारतवर्षर प्रति श्रेणी बारे सूक्ष्म चिंताधार जुगे विज्ञानसम्मत भावे बहु आँचनी हाथ लक्ष्य अतदिने स्वाधीनतार जो 70 बसरे प्राप्य अधिकार पर वंचित हुआ नागरिक केने पुनर तक आत्मविश्वास जगह तुम्हेंक मनोबल बृद्धि सम्मान सहकार आधुनिक भारत मर्यादा प्रदान पारि और विश्व लोक यह भारतीय समाज श्रेष्ठ समाज हिसाब प्रतिष्ठा पारि यह लक्ष्य माननीय प्रधानमंत्री डांगरिया दिन आज पर्यत दैनिक 18-20 घंटा परिश्रम कर प्रति श्रेणी मानुर सठिक आँचनी हाथ लजि प्रतिगे नागरिक सबलीकरण कर क्षेत्र उल्लेख्य सफलता बुटल सक्षम और आम आँचन सूफल पासी जनगणे माननीय प्रधानमंत्री डांगरिया हाथ ला आटक स्पर्शकतर आँचनी जन धन योजना कोबा भाव पारे जन धन योजन के भारतवर्ष खाति खा दिन हजिरा कर श्रमिक सामाजिक मर्यादा प्रदान अर्थनैतिक बुनियाद गढ़ दियार नतुन जीवन सूचना करम्भिते राइजे बुझी पा ना आम भल्के बस्तु तो आयत् ना कि कलक्रम यह कथा प्रमाण हूँ जन धन योजनार जुगे 35 कोटी भारतवर्षर मूल घम माटित पेल कठोर परिश्रम कर असंगठित आज श्रमिके बैंकर एकाउंट खुल आज भारतवर्षर वित्तीय व्यवस्था सहित मर्यादा सहकारे सामिल हूँ और तक धने प्राय 90 हजार कोटी टकार धन जमा सक्षम हूँ और तक एकाउंट खोलार आज माननीय प्रधानमंत्री डांगरिया जीवन आँचन धन धार्य कर आँचन धन तक एकाउंट शतकड़ा 100% जमा हर फल आज तक सम्मान सहकारे प्राप्य अधिकार भोग सक्षम ये परिवर्तन सामाजिक परिवर्तन अर्थनैतिक परिवर्तन चिंताधारा परिवर्तन नैतिकतार परिवर्तन और सततार परिचय गए परम श्रद्धा राइज आज आम बुकुत बराक ब्रह्मपुत्र पहाड़ भैयाम आम 37 जिला बसबाश कर सको सौ बड़ जाति जनगोषी भाषा भाषी धरण लोक ऐक्यबद्ध प्रचेषारेखन शक्तिशाली कर आज संकल्प लैसो मैं राइज चिरकृतज्ञ यह समाजे कंग्रेस कार्यकाल बहुत जीत भुगलगा कंग्रेस काल अपहरण दुर्नीति भ्रष्टाचार स्वजनप्रीतर समाज प्राप्य अधिकार पर वंचित और समाज नाम आबंधित धनों तक सठिकोग ना कारण तक कंग्रेस शासन व्यवस्था सृष्टि कर मध्यभोगे दुखियार धन आत्महत विभिन्न आँचन धन आत्महत कर फल दुखिया लोक सदा प्राप्य अधिकार पर वंचित और सुविधाभगी एक श्रेणी तक पुत्र कन्या टका पैसा इत्यादि जुगे चाकुरी निजुक्ति सम्पूर्णरूपे शासन व्यवस्था तो दुर्बल कर पेल और फल जनसाधारण सरकार शासन व्यवस्था ऊपर
সহন যন্ত্রটির উপর আস্থা আর বিশ্বাস নাইকিয়া হয়েছিল। ফলত সদিকে অরাজকতা সৃষ্টি হয়েছিল, বিভিন্ন ঠাইত বিভিন্ন ধরনের সংগ্রহ হয়েছিল, সংঘাত হয়েছিল, ফলত নিরীহ লোকে অকালতে মৃত্যু খাবুটি লোকলগা হয়েছে। আর ছাত্র ছাত্রী সকল মনোবল ভাঙি গেছে, বহুতে কবলে আরম্ভ কৰিছিল পড়া শুনা করলে কি লাভ হবে, টাকা পয়সা নিদিলে তো চাকরিয়েই নাপাও। সেই পর্যায়লৈকে কংগ্রেসে শাসন ব্যবস্থাটো সম্পূর্ণরূপে দুর্বল করে পেলাইছিল আর রাইজর পর বহু দূরলৈ লৈ গৈছিল। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ডাঙরিয়ার বলিষ্ঠ পদক্ষেপত তেখেতে যেটু আমাক আদর্শ দেখালে 2014 চনের পর সততার নিষ্ঠারে জনসাধারণের স্বার্থত দায়বদ্ধতার সেবা আগবহার যেটু দৃষ্টান্তমূলক উদাহরণ দাঙি ধরলে আর শাসন ব্যবস্থা স্বচ্ছ আর নিকা করার যেটু সংকল্প গ্রহণ করে আজ ভারতবর্ষের জনগণক মর্যাদা প্রদান করলে, ইয়ার ফলত আমি অসমের বুকুত 2015 চনের পর সেই ব্যবস্থা আমি শক্তিশালী রূপত গড় দিয়ার সংকল্প লওয়ার আজি আপনাদের নিজেই শাসন ব্যবস্থার পর কেন সুফল পাইছে, ন্যায় পাইছে, এই কথাবিলাকৰ উদাহরণ আপনাদের সম্মুখত ইতিমধ্যে প্রত্যক্ষ করবলে সক্ষম হয়েছে। পিএসসির নিযুক্তি হোক, অন্যান্য বিভাগের নিযুক্তি হোক, পুলিশের নিযুক্তি হোক, প্রতিটি নিযুক্তি আজি নিকা মনে স্বচ্ছতাৰে এই নিযুক্তি প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে। ফলত আজি অসমৰ বুকুত বহু দরিদ্র পরিয়ালের পুত্র কন্যায় মেধাভিত্তিক কাকো খাতি নকৰাকৈ আজি নিযুক্তি লাভ করবলে সক্ষম। গতি এই হয়েছে সততা আর নিষ্ঠার পরিচয়। আমি সরকার দায়িত্ব লওয়ার পাছত আমি সংকল্প লড়ান করেছিল যে আমি কোনো কারণত দুর্নীতি আর ভ্রষ্টাচার প্রশ্রয় নিদ, ইয়ার বিরুদ্ধে আমি যুঁজ দিম, অপরাধী সকল বধ করব আর যখন শান্তিপ্রিয় জনগণ তখন মর্যাদা সহকারে আগুয়াই নিব। গতি আজি সেই কাম আরক্ষীয় নিষ্ঠার সম্পূর্ণ করার ফলত আজি চৌদিকে শান্তি বাতাবরণ সৃষ্টি হয়েছে আর এই গোটেই কামখিনি জনগণীয় আন্তরিকতার সহযোগিতা আগবাইছে, সাংবাদিক বন্ধু সকলেও আগবাইছে, সকল রাইজর মিলিত প্রচেষ্টাত আজি বুকুত প্রকৃতার্থত গণতান্ত্রিক শান্তিপূর্ণ বাতাবরণ সৃষ্টি হয়েছে আর সকল মানুষের মনত এটি আস্থার বিশ্বাস উপজিছে যে এই সরকার কার্যকালত সততা নিষ্ঠায় পরিশ্রম করলে মর্যাদা পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, খেতিয়কে হোক, শ্রমিকে হোক, শিক্ষকে হোক, সরকারি বিষয়া কর্মচারী হোক, পুলিশ প্রশাসনের বিষয়া কর্মচারী হোক, যুবক যুবতী হোক, পুরুষ মহিলায় হোক, সকল পর্যায়ে সকল শ্রেণীর মানুষে আজি তেখেতকে এই কথা প্রতিয়ন গৈছে যে আমি ভাল কাম করলে ভাল ফল পাম, সরকারে ভাল কামক মর্যাদা দিব জানে, সরকারের চিন্তাত সততা আছে, সরকারের চিন্তাত আন্তরিকতা আছে, সরকারের চিন্তাত মানবতা আছে। আজ পুলিশ একাডেমি কে প্রতিষ্ঠা করা হয়েছে, ACS ট্রেনিং সেন্টার উমরাংশু পাহাড় ভৈয়াম বুঝি পাইছে, বরাক ব্রহ্মপুত্র পাহাড় ভৈয়াম একাকার করে সমাজখনক মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডাঙরিয়ার আদর্শে আগুয়াই নিব, সবকা সাথ সবকা বিকাশ। গতি উমরাংশু এশিয়ার ভিতরে আটাইতক ডর একটি লেক হ্রদ ওয়াটার বডি, একবারে সালে চকুরা মনোমোহা দৃশ্য, প্রকৃতির কি মরম চেনেহ সেই জলরাশিত আছে ময়না জল, আপনাদের কেবা উমরাংশু গেলে দেখব কি ধুনিয়া দৃশ্য, চৌদিকে পাহাড় তার মজত একটা প্রকাণ্ড হ্রদ আর তা বহু শক্তি সম্পদ সম্ভাবনা আছে আর সেই দৃশ্যটে দেশ বিদেশের পর্যটকর মন জয় করব পারে আর তেনে স্থানতে আমি প্রতিষ্ঠা করেছো আনন্দরাম বড়া ACS ট্রেনিং সেন্টার। আর আগন্তুক দিনত APSC যান বিষয়া নিযুক্তি লাভ করব তখনক আধুনিক ধ্যান ধারণা বর্তমান যুগের সত্যি খাপ খুয় বর্তমান বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যার পৃথিবীখানে যান প্রত্যাহ্বান আমার সম্মুখে কড়িয়ায় আনিছে তার যোগ্য প্রত্যুত্তর দিবর যোগ্যতা সম্পন্ন আমার
দক্ষতা সম্পন্ন তারপরা বিষয়া উৎপাদিত হব আর তেখেতসকলে আগন্তুক দিনত যোগ্যতার এইখান রাজ্যের জনতা সেবা করবলে সক্ষম হব ঠিক সমান্তরালভাবে এই পুলিশ একাডেমিটি তেনেধরণে দক্ষতা সম্পন্ন কনস্টেবলের পর আরম্ভ করে বিষয়া কর্মচারী ইয়ার পর সৃষ্টি করা হব কেবল দেশ বিদেশে জনগণে এই প্রশিক্ষণ ব্যবস্থার সুবিধা লাভ করব পারিব সেই পর্যায়লেকে ইয়াক আধুনিক ধ্যান ধারণায় আন্তঃগাঁথনি অবস্থা গড় দিয়া হব লক্ষ্য হব মাননীয় প্রধানমন্ত্রী ডাঙরিয়ার সপন চিত্রকত পরিণত করা স্মার্ট পুলিশ গড় দিয়া গতি যুক্তি হয়েছে স্মার্টনেসের উপায় নাই বিজ্ঞানের প্রযুক্তি ইমান প্রভাব বিস্তার করেছে আমার দৈনন্দিন জীবন যাত্রা কোনো এআই চিনিব নয় আপনাদের এটা রাতপা শুই উঠি চাহ কাপ খার আগতে মোবাইলটা চাই তার মানে টেকনোলজি আপনার জীবনক কেন ধরনের প্রভাবিত করেছে মাইনাস টেকনোলজি এটা সমাজ আগুয়াই যাওয়ার সম্ভবেই নয় ব্যক্তি আগুয়াই যাওয়া সম্ভবেই নয় তথ্য প্রযুক্তি যুগ ইনফরমেশন টেকনোলজি আজি মানুষের ভাবে অপরিহার্য আগন্তুক দিনত সেই ধ্যান ধারণায় আমি আমার ভবিষ্যৎ নির্মাণ করার সংকল্প লৈছো মই বিশ্বাস রাখিছো যে দেরগাঁও দেরগাঁওবাসী রাইজে এইবিলাক কামত আন্তরিকতা সহযোগিতা আগবাব লাগিব স্থানীয় রাইজের বহুত দায়িত্ব আছে দেই আমি সরকারে বিভিন্ন ঠাইত স্থানীয় রাইজের উপর আস্থার বিশ্বাস রাখি অনুষ্ঠান প্রতিষ্ঠান গড় দিও ইয়ার বিধায়ক ভবেন ভরালি ডাঙরিয়া আছে লগতে আপনালোক সকল ইয়ার স্থানীয় পরমশ্রদ্ধা রাইজ এই অনুষ্ঠানটো আপনার নিজের পুত্র কন্যার দরে এক ব্যবহার করবে যাতে এতিয়া ভূমিপূজন হয়েছে কাম আরম্ভ হব ই যাতে ভালদরে সময়মতে ডাঙর দীঘল হয় তার স্থানীয় রাইজের সহযোগিতা মানে প্রার্থনা জানাইছো আর আজি দেরগাঁওয়ের যে আরক্ষী থানা ইয়াক মৈত্রী আসনের যোগেদি আধুনিক রূপত সজাই তোলা হয়েছে লক্ষ্য হয়েছে এই থানাটোর অধীনত যিমানখিনি এলাকা রাইজে বসবাস করে তেখেতসকল 24 ঘণ্টায় অসম আরক্ষী বিষয়া কর্মচারী যাতে সেবা আগবাব পারে রাইজের জীবন সম্পত্তি নিরাপত্তা দিয়ার উপরও তেখেতসকলে সততা নিষ্ঠায় কাম করে রাইজের যাতে আস্থার বিশ্বাস বুটলিব পারে ইয়ার উপরে এই অঞ্চলত যিমান অপরাধী আছে সেই অপরাধীক দায়িত্ব করে দৃষ্টান্তমূলক শাস্তি দি শান্তিপ্রিয় জনগণক যাতে মর্যাদা হ করে এইখান সমাজত জিয়াই থাকার পরিবেশ প্রদান করব পারে সেই লক্ষ্যে এইবিলাক মৈত্রী আসনের যোগেদি নতুন নতুন থানাবিলাকর নতুন নতুন রূপ দিয়া হয়েছে গতি সেইভাবে মই বিশ্বাস রাখিছো এই থানার পর আপনাদের আগন্তুক দিনত উচিত সেবা লাভ করতে সক্ষম হব এইখানে কথাকে কই আর দীঘলীয়া বক্তব্য দিব নি ইয়ার পশন খুমটাইত এখন সভা আছে পরমশ্রদ্ধা রাইজ আপনাদের পুয়ার ভাগের পর আহি এই সভাত উচিত থাকি আমার দুইটা কার্যসূচী সফল করার ক্ষেত্রে যিখিনি আন্তরিকতা সহযোগিতা আগবহালে তার এই অঞ্চলের সমস্ত রাইজলে মূল গভীর শ্রদ্ধা আর কৃতজ্ঞতা জ্ঞাপন করি সাংবাদিক সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি মানে বক্তব্য সামরিল ধন্যবাদ জয় জয় হিন্দ।